এক ছিল এক গরিব কৃষক, নাম তার হারুন মিয়া। ছোট্ট এক গ্রামে তার বসবাস। গ্রামটির চারদিকে ধানক্ষেত, পুকুর আর তালখেদুর গাছ দিয়ে ঘেরা। হারুন মিয়া খুব পরিশ্রমী, কিন্তু তার কপালে সুখ জোটে না। প্রতিদিন ভোরবেলা তিনি মাটি ঘুরে জমি চাষ করেন, গরু ছাগল দেখাশোনা করেন, তবুও তার সংসারে দুঃখের শেষ নেই। তার স্ত্রী আসমা আর এক ছেলে সোহেল মাটির ঘরে কষ্ট করেই দিন কাটায়। একদিন বিকেলে মাঠ থেকে কাজ শেষ করে ফিরছিলেন হারুন মিয়া। সূর্যের লাল আভা চারদিকে ছড়িয়ে পড়েছে। হাঁটতে হাঁটতে তিনি ভাবলেন, আহা, যদি আমারও ইটের একখানা পাকা ঘর থাকত, বর্ষায় বৃষ্টির পানি ঢুকত না, শীতে ঠান্ডা লাগত না। কিন্তু আবার হেসে উঠলেন নিজেই। স্বপ্ন তো বড়, কিন্তু টাকা কোথায়? তবুও স্বপ্নের ঘরটা তার মনে গেঁথে গেল। পরের দিন সকালে তিনি জমিতে গেলেন। হঠাৎ দেখেন মাটির নিচে এক ঝকঝকে সোনার মুদ্রা। অবাক হয়ে ভাবলেন, এ আবার কোথা থেকে এলো? প্রথমে ভয় পেলেন, পরে স্ত্রীকে জানালেন। আসমা বলল, হয়তো আল্লাহর দান, গোপনে জমিয়ে রাখো। সেই দিন থেকে প্রতিদিন তিনি মাঠে কাজ করতে গিয়ে অল্প অল্প করে মুদ্রা পেতে লাগলেন, যেন জমির নিচেই গুপ্তধন লুকানো ছিল। হারুন মিয়া ঠিক করলেন, এই ধন দিয়ে আগে ছেলের পড়াশোনা করাবেন। সোহেলকে স্কুলে ভর্তি করলেন। সোহেল পড়াশোনায় খুব ভালো। কিন্তু একদিন গ্রামের লোকজন টের পেয়ে গেল যে হারুন মিয়ার কাছে ধন আছে। কারোর ঈর্ষা হলো, কারোর চোখে লোভ। পাশের গ্রামের ধূর্ত লোক কালাম পরিকল্পনা করতে লাগল, এই ধন যদি আমার হাতে আসে তবে আমি হব গ্রামের সবচেয়ে বড় লোক। এক রাতে কালাম আর তার সঙ্গীরা চুপি চুপি হারুন মিয়ার বাড়িতে ঢুকে পড়ে। তারা মাটির নিচে ধন খুঁজতে থাকে। হারুন মিয়া জেগে উঠে চিৎকার করলেন, চোর, চোর! গ্রামের লোকজন দৌড়ে এলো, সবাই মিলে কালামকে ধরে ফেলল। সেই দিন থেকে গ্রামে একটা শিক্ষা হলো, লোভ করলে সর্বনাশ হয়। সময় কেটে গেল। হারুন মিয়া সেই ধন দিয়ে আস্তে আস্তে একটি পাকা ঘর তৈরি করলেন। শুধু নিজের জন্য নয়, গ্রামের মসজিদ আর স্কুলেও টাকা দিলেন। লোকেরা বলতে লাগল, হারুন মিয়া শুধু ধন পেয়েছেন তাই নয়, তিনি হৃদয়ে বড় লোক। একদিন সন্ধ্যায় আসমা উঠোনে বসে বলল, তুমি আজ সুখে আছো কারণ তুমি স্বপ্ন দেখেছিলে আর তা সবার সঙ্গে ভাগ করে নিয়েছ। হারুন মিয়া ছেলের দিকে তাকিয়ে হাসলেন। সোহেল তখন বই হাতে পড়ছে। কৃষকের চোখ ভিজে গেল আনন্দে। তিনি ভাবলেন, সত্যিকারের ধন হল জমি, পরিশ্রম আর ভালোবাসা।